হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালোই আছো। তো গাইস, আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা টুল নিয়ে। আর গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে যেই টুলটা শেয়ার করতে যাচ্ছি সেই টুলটার নাম হচ্ছে CM2 ফার্স্ট চেক ভার্সন 0.4 RC1। ঠিক আছে গাইস? তো গাইস, এই টুলটা দিয়ে তোমরা কী কী কাজ করতে পারবে আর গাইস কোন কোন মডেলের মধ্যে সাপোর্ট আছে সবই কিন্তু তোমাদের আমি এই ভিডিওটার মধ্যে দেখিয়ে দেবো। গাইস, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ না করে, না হলে কিন্তু গাইস কিচ্ছু বুঝতে পারবে না। তো গাইস চলো, এইবার আমি চলে যাই সরাসরি ল্যাপটপ স্ক্রিনে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে এই যে একটা জিপ ফাইল রাখা রয়েছে। ঠিক আছে, এই জিপ ফাইলটাকে এখন আমি এক্সট্র্যাক্ট করবো। গাইস, এক্সট্র্যাক্ট করার আগে তোমরা কি করবে, তোমাদের পিসির অ্যান্টিভাইরাসটা তোমরা কিন্তু ডিসেবল করে নেবে। ঠিক আছে গাইস, আমি কিন্তু আগে থেকেই আমার পিসির অ্যান্টিভাইরাসটা ডিসেবল করে রেখে দিয়েছি। এইবার আমি কি করব, জাস্ট এই জিপ ফাইলটার উপর একটা রাইট ক্লিক দিচ্ছি আমি। ঠিক আছে, তারপরে গাইস দেখো এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এক্সট্র্যাক্ট টু লেখা আছে, এখানে ক্লিক করছি। আর গাইস এইখানে দেখতে পাচ্ছ এক্সট্র্যাক্ট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ওয়েট করবে, জিপ ফাইলটা কিন্তু পুরোপুরি এক্সট্র্যাক্ট হয়ে যাবে। ঠিক আছে, জাস্ট একটু ওয়েট করছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ জিপ ফাইলটা কিন্তু পুরোপুরি এক্সট্র্যাক্ট হয়ে গেছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে ডেস্কটপের উপর কিন্তু একটা ফোল্ডার চলে এসছে। ঠিক আছে, তো ফোল্ডারটাকে আমি এইদিকে নিয়ে নিলাম। এবার গাইস এই ফোল্ডারের উপর আমি ডবল ক্লিক করছি। ঠিক আছে, তারপরে কী আছে দেখি, এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আর একটা ফোল্ডার রাখা রয়েছে। এই ফোল্ডারের উপর আমি আবারও ডবল ক্লিক করছি। ঠিক আছে, তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা অ্যাপ্লিকেশন রাখা আছে। ঠিক আছে, ফার্স্ট চেক এই অ্যাপ্লিকেশনটার নাম। ঠিক আছে, আমি একটু বড় করে তোমাদেরকে দেখাই। তো এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা রেঞ্চের চিহ্ন। ঠিক আছে, এই অ্যাপ্লিকেশনটার উপরে তোমরা জাস্ট ডবল ক্লিক করবে। ঠিক আছে, আর গাইস তোমাদের সামনে একটা পপ আপ আসবে, ইয়েস অ্যান্ড নো। আর গাইস যদি নাও আসে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি জাস্ট তোমাদেরকে বলে দিলাম। তো এখানে আমি ডবল ক্লিক করে দিয়েছি, এবার একটু ওয়েট করবো, দেখি কি হয়। তোমরাও দেখো গাইস। গাইস তোমরা দেখতে পারছো টুলটা কিন্তু সরাসরি কিন্তু গাইস ওপেন হয়ে গেছে। ঠিক আছে, প্রথমে গাইস আমি টুলটার নামটা তোমাদেরকে দেখিয়ে দিই, টুলটার নাম কি আছে। একদম উপরে তোমরা দেখতে পারছো এই যে ফার্স্ট চেক ভার্সন 0.4 দেখতে পারছো গাইস। ঠিক আছে, আর গাইস পেছনে যে পেজটা আছে, পেজটাকে আমি কেটে দিই। ঠিক আছে, এটার আর কোনো দরকার নেই, আমি কেটে দিচ্ছি। এবার গাইস এই টুলটা দিয়ে তোমরা কী কী কাজ করতে পারবে সেইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ঠিক আছে, ফার্স্টে গাইস দেখো কী কী অপশান আছে, এখানে দেখতে পাচ্ছ এডিপি আছে, ফাস্টবুট, আদার্স, TWRP, ফাস্টবুট, ফ্ল্যাশার। ঠিক আছে, দেখতে পাচ্ছ গাইস। এবার গাইস এইখান থেকে তোমরা কী কাজ করতে পারবে, ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ এডিপি কিন্তু সিলেক্ট করাই রয়েছে এখানে। এডিপির মধ্যে কী কী অপশান আছে, ডিভাইস আইডি। ঠিক আছে, ডিভাইস ইনফো, তারপরে আছে আনলক স্ক্রিন রুট। ঠিক আছে, তারপরে রয়েছে FRP রিসেট এডিপি, শাওমি ফ্রিজ MI অ্যাপ। ঠিক আছে, তারপরে কী আছে স্যামসাং OTA ডিসেবল দেখতে পাচ্ছ। তারপরে কী আছে ওয়্যারলেস টেস্ট অ্যাসিস্ট্যান্ট অফ দেখতে পাচ্ছ গাইস। তারপরে কী আছে এদিকে রিবুট রয়েছে, আর এখানে রয়েছে সিলেক্ট রিবুট মুড। এইখানে একটা অ্যারো করা আছে, এটা তো ক্লিক করছি আমি। এবার গাইস তোমরা কীভাবে রিবুট করতে পারবে সেটা এখানে দেখো। ফার্স্টে নর্মাল রয়েছে, রিকভারি, ফাস্ট বুট, বুট লোডার, EDL, সাইড লোড, শাটডাউন, স্লিপ, রিবুট, ইউজার স্পেস, পাওয়ার রিবুট দেখতে পাচ্ছ গাইস। এতগুলো কিন্তু অপশান এখানে দেওয়া আছে। ঠিক আছে, এবার এখান থেকে একটা ক্লিক করে দিকে। তারপরে কি আছে ডিগ মুড ও রুট। ঠিক আছে, তারপরে কি আছে ডিগ মুড রুট। ঠিক আছে, MTB মুড রুট দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া আছে। ঠিক আছে, এবার গাইস আরও কী কী অপশান আছে এখানে, শাওমি সাইড লোড মুড দেখতে পাচ্ছ এখানে। এর মধ্যে কী কী অপশান আছে, ডিভাইস ইনফো, তারপরে কী আছে শাওমি ফ্ল্যাশ ইন রিকভারি দেখতে পাচ্ছ। তারপরে কী আছে শাওমি ওয়াইপ ইন MI সুইট। ঠিক আছে, তারপরে কী আছে এখানে একটা বক্স, ফাঁকা বক্স তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা অ্যারো রয়েছে, ক্লিক করি এখানে। এইখানে গাইস তোমরা মডেল পেয়ে যাবে। ঠিক আছে, কী কী মডেল আছে, নোট 7, নোট 8 গাইস অনেক মডেলই কিন্তু আছে। আমি সব মডেল বলছি না, তাহলে কিন্তু গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গাইস তোমরা যখন টুলটা ডাউনলোড করবে তখন কিন্তু তোমরা ইজিলি এইখান থেকে মডেল নিয়ে ইজিলি কাজ করতে পারবে। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এবার তারপরে আরও কী কী অপশান আছে সেটা আমি তোমাদেরকে দেখাই। তারপরে গাইস এইখানে তোমরা দেখতে পাচ্ছ বুট আনলক, তারপরে রয়েছে FRP রিসেট। ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর গাইস এইখানে তোমরা দেখো ব্যাকআপ অপশান, ব্যাকআপ অপশানের মধ্যে কী কী আছে, ডেভ ব্লকস শাওমি। ঠিক আছে, আর এইখানটায় রয়েছে রিসেট USB। ঠিক আছে, কিল ADP, আর এখানে ক্লোজ। গাইস তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু টুলটা পুরোপুরি কেটে যাবে। ঠিক আছে, এবার গাইস তোমাদেরকে আমি চেক করে একবার দেখিয়ে দিই যে টুলটা কাজ করছে কি কাজ করছে না। ঠিক আছে, জাস্ট এই ফাঁকা বাক্সর মধ্যে একটা ক্লিক করছি আরোতে। ঠিক আছে, এখান থেকে সাপোজ আমি একটা মডেল চুজ করব, এখান থেকে একটা মডেল নিয়ে নিই, দেখি কী মডেল আছে।
তো এখানে আছে Xiaomi 11T নতুন মডেল, ঠিক আছে, নতুন পুরনো সবই কিন্তু মেলানো আছে একদম। এইখান থেকে আমি এই মডেলটার এফআরপি রিসেট ক্লিক করছি, ঠিক আছে, দেখি কি দেখায়। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ স্ক্যানিং ডিভাইস, তারপরে কি আছে কমেন্ট নট সেন্ড, ডিভাইস নট ফাউন্ড, ঠিক আছে। মানে গাইস টুলটা কিন্তু কাজ করছে। আর গাইস এখানে কিন্তু আমার কোনো ফোন কানেক্ট করা নেই, যেই কারণে কিন্তু গাইস এখানে দেখাচ্ছে ডিভাইস নট ফাউন্ড, ঠিক আছে, বুঝতে পারছো। তারপরে গাইস আমি চলে যাবো একদম উপরে ফাস্টবুট, ক্লিক করছি এখানে একটা। এখানে কি আছে ফাস্টবুটের মধ্যে ডিভাইস আইডি, রিবুট রয়েছে। আর গাইস রিবুটের মধ্যে তোমরা অপশান পেয়ে যাবে, এখানে একটা অ্যারো তোমরা দেখতে আর আর গাইস তোমরা এখানে দেখতে আর গাইস তোমরা রিবুটের মধ্যে অনেকগুলো অপশান পেয়ে যাবে। এখানে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর গাইস তোমরা রিবুটের মধ্যে অনেকগুলো অপশান পেয়ে যাবে, কি কি অপশান আছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। একটা অ্যারো রয়েছে, ক্লিক করছি এখানে। নর্মাল, রিকভারি, ফাস্টবুট, বুট লোডার, ইডিএল টু মেথড, ঠিক আছে, এমার্জেন্সি, কন্টিনিউ, রিবুট, এফটিএম, রিবুট আর ইউ, ঠিক আছে। তারপরে রয়েছে রিবুট বাই ডাউনলোড, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু অনেকভাবে তোমরা কিন্তু রিবুট করতে পারবে। তারপরে কি আছে দেখি, এখানে আছে গেট ভার অল, ঠিক আছে, আমি এদিকে একটা ক্লিক করে এটা সরিয়ে দিয়ে এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ গেট ভার অল প্রোডাক্ট, বুট লোডার আনলক ওল্ড, ঠিক আছে। তারপরে কি আছে বুট লোডার লক, ঠিক আছে, আনলকও তোমরা করতে পারবে, আবার লকও তোমরা কিন্তু ইজিলি করতে পারবে, ঠিক আছে। তারপরে কি আছে সাম হনার ইনফো, তারপরে এখানে কি রয়েছে সাম হাওয়াই ইনফো, দেখতে পাচ্ছ। তারপরে কি আছে ওয়াইপ ইএফএস, ঠিক আছে। আর কি আছে ইরেস এনবি র্যাম এনবি ডেটা, ঠিক আছে গাইস, বুঝতে পারছো। আর এই পাশে রয়েছে কি হাওয়াই এফআরপি কি, ঠিক আছে। আর এখানে রয়েছে এফআরপি আনলক হাওয়াই, একটা ক্লিক করে এখানে দেখে কি দেখায়। এখানে দেখাচ্ছে স্ক্যানিং ডিভাইস ফাস্টবুট মোড, আর কি আছে ডিভাইস ইন ফাস্টবুট নট ফাউন্ড, ঠিক আছে, মানে টুলটা কাজ করছে আর এখানে কোনো ফোন কানেক্ট নেই, এর জন্য দেখাচ্ছে ডিভাইস ইন ফাস্টবুট নট ফাউন্ড, ঠিক আছে। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফাঁকা বাক্স রয়েছে, ঠিক আছে, আর এখানে কিন্তু কিছু নেই, ঠিক আছে। তারপরে গাইস নিচে কি আছে রিসেট এফআরপি 1 মেথড, ঠিক আছে। আর এখানে রয়েছে রিসেট এফআরপি 2 মেথড, ঠিক আছে। আর গাইস এইদিকে রয়েছে ফ্ল্যাশ রিকভারি আর ফ্ল্যাশ ভিবি মেটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এইখানে রয়েছে ফাস্টবুট, তারপরে রয়েছে ম্যানুয়াল কমান্ড সিলেকশন, এখানে একটা অ্যারো দেখতে পাচ্ছ, ক্লিক করছি এখানে আমি। এখানে কি আছে ফাস্টবুট ওএম এফআরপি আনলক, এখানে গাইস অনেক অপশান তোমরা এখান থেকে পেয়ে যাবে, ইজিলি কিন্তু কাজ করতে পারবে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। এবার গাইস তারপরে আমি অন্য অপশানে চলে যাব, ঠিক আছে। এইখান থেকে গাইস আমি আদার্সে একবার ক্লিক করি, আদার্সের মধ্যে দেখে কী কী অপশান আছে। ফার্স্টে এখানে রয়েছে রিড ইনফো এমটিপি, তারপরে রয়েছে এডিপি ড্রাইভার, এখানে গাইস তোমার ড্রাইভার পেয়ে যাবে, তোমরা কিন্তু ইজিলি এখান থেকে ইনস্টল করে নিতে পারবে, ঠিক আছে। আর এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ ডিভি ম্যান, এর মানে হচ্ছে গাইস ডিভাইস ম্যানেজার, ঠিক আছে। গাইস তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের পিসির ডিভাইস ম্যানেজার এখান থেকে কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কি আছে স্যামসাং রিসেট এফআরপি 2022, ঠিক আছে। আর এই পাশে রয়েছে স্ক্যান পোর্ট, ঠিক আছে। আর তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএএমএস, এর মানে হচ্ছে স্যামসাং, ঠিক আছে, স্যামসাং এডিপি এনাবেল। আর গাইস আমি যখন এখানে মাউস পয়েন্টটা ধরছি তোমরা দেখতে পারবে, ঠিক আছে, আমি জাস্ট মাউস পয়েন্টটা এখানে ধরি, এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ স্যামসাং এডিপি এনাবেল, ঠিক আছে। আর গাইস এখানে কি আছে এটা এখানে অপশান তোমরা দেখতে পাচ্ছ, এখানে গাইস তোমরা যখন ফোনটা কানেক্ট করবে তখন কিন্তু তোমাদের ফোনের পোর্ট এখানে শো হবে, ঠিক আছে, আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। তারপরে কি আছে স্যামসাং চেঞ্জ সিএসসি, ঠিক আছে, এখানে গাইস তোমরা সিএসসি চেঞ্জ করতে পারবে। আর তারপরে রয়েছে স্যামসাং টু ডাউনলোড, গাইস তোমরা এখান থেকে কিন্তু স্যামসাংয়ের ফোনগুলো কিন্তু ইজিলি ডাউনলোড মোডে নিতে পারবে, ঠিক আছে। কী করে নেবে জাস্ট তোমরা ফোনটাকে অন অবস্থায় কানেক্ট করবে, ঠিক আছে। আর গাইস এইখানে স্যামসাং টু ডাউনলোড এখানে ক্লিক করবে, তোমাদের ফোনটা কিন্তু ডাউনলোড মোডে চলে যাবে, আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। তারপরে এখানে রয়েছে রিমুভ স্যামসাং অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছ গাইস। গাইস এখান থেকে তোমরা কিন্তু স্যামসাং অ্যাকাউন্ট তোমরা কিন্তু রিমুভ করতে পারবে ইজিলি, ঠিক আছে। তারপরে কি আছে স্যামসাং কিউকম এফআরপি মানে কলকম, ঠিক আছে। তো এখানে কি করতে হবে এখানে দেখি একটু স্ক্যান কিউকম পোর্ট, ঠিক আছে। আর এখানে রয়েছে পোর্ট, গাইস তোমরা যখন ফোনটা কানেক্ট করবে তখন এখানে পোর্ট শো হবে, ঠিক আছে। আর এই পাশে রয়েছে মডেল, তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে। আর এখানে একটা অ্যারো রয়েছে, ক্লিক করে এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ কিছু মডেল এখানে রয়েছে, এখানে যে কটা মডেল আছে তোমরা সে কটা মডেলের ইজিলি কিন্তু এফআরপি রিসেট করতে পারবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে একটা মডেল চুজ করে নিচ্ছি আমি। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এসএমএস, এটা মানে স্যামসাং কিউকম এফআরপি রিসেট, ঠিক আছে। এখানে জাস্ট আমি ক্লিক করছি, এখানে কী দেখাচ্ছে ডু ইউ রিয়েলি ওয়ান্ট ইরেস এফআরপি, আমি ওকেতে ক্লিক করব, হ্যাঁ আমি এটা করতে চাই।
তো ক্লিক করে দিয়েছি। এখানে কি দেখাচ্ছে দেখো, রিমুভ এফআরপি ডান, ওকে দেখাচ্ছে। ঠিক আছে গাইস, ফোন কানেক্ট নেই তাও কিন্তু এখানে ওকে দেখাচ্ছে, তোমরা দেখতে পারছো। ঠিক আছে, মানে গাইস টুলটা কাজ করছে, এমন না যে কোনো কাজ করছে না, তোমরা বুঝতেই পারছো। ঠিক আছে, তারপরে গাইস আমি চলে যাব, এখানে দেখতে পাচ্ছ যে কিউ কম এফআরপি রিসেট, এখানে গাইস আর একটা অপশান রয়েছে, আর এদিকে ফাঁকা একটা বক্স রয়েছে, এখানে মডেল তোমরা দেখতে পারবে আমার যে মনে হচ্ছে। আমি ক্লিক করছি আরোতে। এইখানে গাইস তোমরা দেখো ভিভোর কিছু মডেল দেওয়া, রিয়েলমির কিছু মডেল দেওয়া, ওপোর মডেল দেওয়া আছে, আর গাইস এইচটিসি দেওয়া আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এইখানে গাইস তোমরা কিন্তু ইজিলি এখান থেকে মানে কলকমের ফোনগুলো ইজিলি এখান থেকে এফআরপি রিসেট করতে পারবে। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। তারপরে গাইস কি আছে দেখি, এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ কিউ কম ওয়েব ডেটা। ঠিক আছে, এখান থেকে গাইস তোমরা কিন্তু ইজিলি ওয়েব ডেটা করতে পারবে। ঠিক আছে, আমি এটা ক্লিক করে সরিয়ে দিই। তারপরে কি আছে স্যামসাং ফ্যাক্টরি রিসেট। ঠিক আছে, এখান থেকে গাইস তোমরা কিন্তু স্যামসাং ফোনের ফ্যাক্টরি রিসেট করতে পারবে। তারপরে কি আছে গুগল পিক্সেল 3a এক্সেল আনলক। ঠিক আছে, আর কি আছে মোটো নেটওয়ার্ক এনাবেল। ঠিক আছে, এইখান থেকে গাইস তোমরা কিন্তু মোটোরোলা ফোনের ইজিলি এইখান থেকে নেটওয়ার্ক আনলক করতে পারবে। ঠিক আছে, তারপরে গাইস আমি চলে যাব একদম উপরে, উপরে দেখতে পাচ্ছ TWRP লেখা আছে, এখানে ক্লিক করছি আমি। এখানে কি আছে ডিভাইস ইনফো, মানে গাইস তোমরা এখানে একটা অপশানই কিন্তু পেয়ে যাচ্ছ, আর কিন্তু কোনো অপশান এখানে কিন্তু নেই। ঠিক আছে, তারপরে গাইস আমি চলে যাচ্ছি ফাস্টবুট ফ্ল্যাশার, এখানে ক্লিক করছি একটা। এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো অপশান নেই, কোনো কিছু নেই। ঠিক আছে, এখানে জাস্ট চেক ফাইল আর সাইজ, আর কিন্তু কোনো অপশান এখানে শো হচ্ছে না। ঠিক আছে, দেখতে পাচ্ছ গাইস আমার যা মনে হচ্ছে তোমরা যখন ফোনটা কানেক্ট করবে তখন কিন্তু গাইস এইখানে কিছু অপশান শো হতে পারে। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। আমি আবার এডিপিতে চলে আসছি। আশা করছি গাইস টুলটা তোমাদের অনেকেরই ভালো লাগলো। আর গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে অন্যদিন। আর গাইস তোমরা এখনও যারা আমার টেলিগ্রামে জয়েন হওনি গাইস তোমরা কিন্তু তাদের করে জয়েন হয়ে যাও। আমি কিন্তু প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ওখানে আপডেট আনতে থাকি। আর গাইস এই টুলটার ডাউনলোড লিঙ্ক আমি কিন্তু আমার টেলিগ্রামেই শেয়ার করব, তোমরা কিন্তু এখান থেকে ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। তো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে অন্যদিন। চলো।